এখন যাব ধামসাতে। বাঙালি মানেই খাওয়া দাওয়া, তার উপর যদি সেটা উইকেন্ড হয়। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো অ্যান্ড ওয়েলকাম টু মাই চ্যানেল চাইনিজ বক্স। আজকে আমি তোমাদের নিয়ে যাচ্ছি কলকাতার মধ্যেই একটা খুব পপুলার জায়গা, ট্রাইবাল রেস্টুরেন্ট, ধামসা ট্রাইবাল রেস্টুরেন্টে। তো চলো সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। খাবার দাবারের কীরকম দাম, কীরকম কী খরচ, অ্যাম্বিয়েন্স কীরকম, এই সব কিছুই তোমাদের দেখাতে থাকবো ভিডিওতে। বাসে আসতে চাইলে আপনারা নামবেন ইকো পার্ক, আর যদি ট্রেনে করে আসেন তাহলে বিধাননগর নেমে আপনারা সেখান থেকে বাসে কিংবা অটো রিজার্ভ করে আসতে পারেন। আমরা 6 নম্বর গেট দিয়ে ভেতরে ঢুকলাম। এখানে আসার জন্য কিন্তু অনলাইনে প্রথমে টিকিট কাটতে হয়েছিল, স্লট বুক করতে হয়। তো এসি নিতে চাইলে পার হেড 50 রুপিস করে, আর নন এসিতে 20 টাকা করে। বুকিং আছে তিনটে সিট, তিনটে সিট বুকিং আছে, পাঁচটায় বুকিং। হ্যাঁ, পাঁচটার বুকিং। পাঁচটার বুকিং আছে, তিনটে সিট। এসি না নন এসি আছে? এসি। এসি হলে এক্ষুনি পাবে না, বাইরে ওয়েট করতে পারি তো। এখন এই সাইডে ওয়েট করো। ভেতরে একটু ঘুরে ওয়েট করা যায় না? কটার সময় ঢুকতে দেবেন তাহলে? 5টায় বুকিং আছে তো? হ্যাঁ, 4:50। এখানে কার পার্কিং কিন্তু আলাদা, 50 রুপিস করে। আমরা টিকিট কেটেছিলাম বুক মাই শো থেকে। বলে রাখি, ধামসাতে আসতে গেলে কিন্তু প্রি বুকিং মাস্ট। মিঠাইকে নিয়ে চলে আসলাম আমরা সামনের পার্কে সময় কাটাতে। এখানে সামনেই রয়েছে দ্য বুক ট্রাভেলার, আপনারা চাইলে এখানে বই পড়ে কিছুটা সময় কাটাতে পারেন। যেহেতু আমাদের টাইমিংয়ে 1 ঘন্টার মতো বাকি ছিল, তো ওরা তো আমাদের ঢুকতে দিল না। তোমরা দেখলেই বললো যে যেহেতু আমাদের 5টা থেকে সময়, ওরা বললো যে 5:10 বা 15-তে আসতে, ওরকম সময়। তো আমাদের তো ঢুকতে দিল না। তো আমরা বেরিয়ে না, মানে ওই যেখান থেকে চলে এসে যেই ওয়াটার বডিটা রয়েছে ওইখানটায় এসে তারপরে সামনে যে পার্কটা রয়েছে বাচ্চাদের, তো ওখানটায় বেশ অনেকটা সময় কাটালাম। প্রায় 1 ঘন্টা 40 মিনিট মতো আমরা এখানে ওয়েট করলাম। এখন যাব ধামসাতে। এটা খুব সুন্দর জায়গা, খাবেন দেখবেন। নন এসির যে 20 টাকা করে টিকিট কাটতে হয় সেটা হচ্ছে এই বাইরে ওপেন স্পেসে বসার জন্য, আর যে 50 টাকা করে টিকিট কাটতে হয় সেটা ভেতরেই এসিতে বসার জন্য।
মেনু চার্টটা আমি দেখিয়ে দিলাম, প্রাইসগুলো আপনারা ভিডিওটা পজ করে দেখে নেবেন। প্রথমে তৃষ্ণা নিবারণ থেকে আমরা নিয়েছিলাম হাজারদুয়ারির শরবত আর ভরা ঘরের লেবুর শরবত। হ্যাঁ, হাজারদুয়ারি শরবতটা আসলে একটা আম পান্না, মানে একদমই আম পান্নার মতো টেস্ট। তবে আমার একটু লাইট লাগছে। আম পান্না যেমন একটু গাঢ় হয়, আমের টেস্টটা যেমন একটু ইন্টেন্স হয়, এটা ততটাও ইন্টেন্স নয়। আর এইটা হলো ভরা ঘরের লেবুর শরবত, এখানে বেশ ভালো আর কি। গ্লাসটা একটু ছোটো হয়ে গেছে, কিন্তু এটার টেস্টটা আমার বেটার লেগেছে। আম পান্নার যেটা আমি এক্সপেক্ট করি, আম পান্নার টেস্টটা আরও ইন্টেন্স হওয়া দরকার, ততটা নয়। তবে দুটোই খুব রিফ্রেশিং, ভালো। কাঁসার থালায় ওনারা খাবার সার্ভ করলো। আমরা নিয়েছিলাম বাঁশভরা বিরিয়ানি, সাদা চালের ভাত, আর নিয়েছিলাম পোড়া হাঁড়ির মাংস, যেটা মাটন ছিল। আমাদের টোটাল 1096 টাকা বিল হলো। খাবার দাবার কিন্তু বেশ ভালোই কোয়ালিটি, কোয়ান্টিটিটাও ঠিকঠাক। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু আমাকে অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবে, আর প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। লেটস গো।